বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি মেহেজাবিন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজ তোমাদের কাছে আরো একটি নতুন ভিডিও নিয়ে এসেছি বরাবরের মতো। আচ্ছা, তোমাদেরকে আমার ভিডিও ভালো লাগে? ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। আচ্ছা, তোমরা কি আমার ভিডিও প্রতিদিন দেখো? দেখলে নিচে কমেন্ট করো। তো আজ আমরা শিখব ই এর দ্বিতীয় সাউন্ড এ। এ অক্ষর দিয়ে 7টি অক্ষর উচ্চারিত হয়। তা হলো এফ, এল, এম, এন, এস, এক্স ও জেড। আচ্ছা, চলো তো এবার এটা আমরা আইপিএ দিয়ে উচ্চারণ করি। তাহলে হবে এ ফ, এফ। আমি কিন্তু আবার রিপিট করব, তোমরাও আমার সাথে বলবে। এ ফ, এফ। এ ল, এল। এ ল, এল। এ মা, এম। এ মা, এম। এ না, এন। এ না, এন। এ সা, এস। এ সা, এস। এ খা, সা, এক্স। জা, এ ডা, জেড। আচ্ছা, তোমাদের কি ভিডিওটি ভালো লেগেছে? তাহলে লাইক ও শেয়ার করে দিও আর একটি ছোট্ট কমেন্ট করো। আল্লাহ হাফেজ।